নমস্কার বন্ধুরা, এসবি সনাতনী কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দীর্ঘ আইডি লড়াইয়ের পর শুরু হয়েছে রাম মন্দির তৈরির কাজ। গত কয়েক মাস ধরে কাজ চলেছে যুদ্ধকালীন তৎপরতায়। এখন প্রশ্ন একটাই, কবে খুলবে মন্দিরের দরজা? সেই প্রশ্নেরই এবার উত্তর মিলল। 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা রামলালার। অনুষ্ঠান শুরু 15ই জানুয়ারি থেকে। 22 তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় উপস্থিত থাকার কথা। মন্দিরের দরজা সাধারণ মানুষের জন্য খুলবে 24শে জানুয়ারি। তিনতলা এই মন্দিরের বড় অংশে নির্মাণ কাজ সম্ভবত এই ডিসেম্বর মাসেই শেষ হয়ে যাওয়ার কথা। মন্দিরের জন্য পাথর আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। মন্দিরের গম্বুজ এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে প্রতি বছর রামনবমীর দিন সূর্যের আলো এসে মন্দিরের বিগ্রহের উপর পড়ে।